পাপড়ির লাল জবা। একই টবের মধ্যে দেখো, এইদিকে 5 পাপড়ির লাল জবা, এইদিকে চন্দন জবা, আর এখানে এই গোলাপি পাণ্ডব জবা বা অনেক অনেক নামই বলো। তো একটা টবের মধ্যে, ছোট টবে 3টে জবা কলম করার পরে দেখো কি সুন্দরভাবে আছে তারা একসাথে, এবং বেঁচেও গেছে সবাই, এবং সুন্দর করে ফুল ফল দিচ্ছে তারা, কলি হচ্ছে, ফুল হচ্ছে, এবং সংখ্যায় হয়তো কম হচ্ছে ছোট্ট টবে অনেকগুলো চারা বলে, আর কিন্তু ফুল হচ্ছে। আর সেটা তোমাদেরকে আজকে সব একসাথে ফুলগুলো হয়েছে বলে তোমাদেরকে শেয়ার করে নিলাম বন্ধুরা।